আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সফলতার সন্ধান ইউটিউব চ্যানেল থেকে। আমি মোহাম্মদ আল আমিন। আজকে যে বিষয়ে কথা বলতে চাই, বর্তমান লাম্পি স্কিন ডিজিজে অনেক গরু মারা যাচ্ছে এবং সেজন্য সবাইকে সতর্ক হতে হবে এবং প্রাণী সম্পদ অধিদপ্তরে বিএস স্যারের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। সঠিক চিকিৎসা নিতে হবে এবং পরিচর্যা করতে হবে। বর্তমান বন্যার সময় কোনো মৃত গরুকে নদীতে ভাসায় দেবেন না, অবশ্যই মাটির নিচে পুঁতে রাখবেন। কমপক্ষে 4 ফিট মাটির নিচে লবণ দিয়ে কিংবা চুন দিয়ে পুঁতে রাখবেন, সেটা যেন মাটির নিচেই পুঁতে যায়। এই যে আপনারা দেখছেন, ওটা কিন্তু একটা মৃত গরু নদীতে ভাসায় দিয়েছে, সেটার গন্ধে এলাকায় যাওয়া যায় না। অনেক মৃত